রমজান উপলক্ষে ৭৮০০ টাকা ফুল কম্পিউটার সেটআপ। রমজান উপলক্ষে ৭৮০০ টাকা ফুল কি বলেন ভাই, এটা কি অবিশ্বাস্য অফার? তো মাউস অবিশ্বাস্য অফার ভাই। কিবোর্ড মাউস পাওয়ার কেবল বিজে কেবল সব কিছু থাকতেছে, সব দিয়ে দিবেন ভাই। সব কিছু দিয়ে কিবোর্ড দেব, মাউস দেব, পাওয়ার কেবল বিজে কেবল পিসি মনিটর ফুল সেটআপ ৭৮০০ টাকা ভাই। ভাই চান্দ্রা পর্যন্ত অফার ভাই নাকি? চান্দ্রা পর্যন্ত অফার থাকবে ভাই। সকল অফিশিয়ালি সকল ধরনের কাজ করতে পারবেন ভাই। কোড টু প্রসেসর 2GB RAM 250GB হার্ড ডিস্ক সাধারণ জীবনটা সহকারে ফুল সেটআপ ৭৮০০ টাকা ভাই। ৭৮০০ টাকায় ৭৮০০ টাকা ভাই। বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এজিআর ধরনের কতোয়া যে কোনো কুরিয়ার সার্ভিস নিতে ভাই। পারবেন ভাই। এটা তো স্যামসাং এর মনিটর ভাই ভাই, স্যামসাং এর মনিটর ডেলের পিসি ভাই। ফুল সেটআপ ৭৮০০ অরিজিনাল বিদেশি ব্র্যান্ড পিসি। ভাই ফুল সেটআপ ৭৮০০ টাকার সাথে গিফট সরাসরি ভাই। এগুলো সব দিয়ে দিবেন ভাই। সব কিছু দিয়ে দেবো ভাই।